কইরে জয়জিতা আই বাবাই আমি জল নিয়ে এসেছি তোরা খাবি না কইরে সোনা আয় সোনা আয় এ কি কোথায় গেলি বাবা আয় না সোনা না এ কি এ কি জয়জিতা এইভাবে ধুলাই পড়ে আছিস কেন বাবা একটুবার কথা বললে বাবা ওরে সোনা একটুবার আমায় ডাকলে মামা বলে দে তুই তো আমায় বলেছিলি মা গো তুমি সরোবর থেকে জল নিয়ে এসো আমি খাবো আমি তো জল আনতে গিয়েছিলাম বাবা তবে কেন কথা বলছিস না একি একি জয়জিতা তোদের মুখে থেকে রক্তের গাঁজা বলছে জয়া কথা বল না কথা বল না বাবা জয়া ও ভগবান পালিনি তোমার দুই নয়নে জলে ভরা আমার পুত্রগণ সব এমন করে ধুলাই পড়ে আছে কেন লীলাবতী কেন পড়ে আছে জানো স্বামী কে কি হয়েছে লীলাবতী তুমি নিয়ে এসেছিলে না অমর কলাই হ্যাঁ লীলাবতী সেই অমর কলাই কে আমার পুত্ররা কি আমাকে মামা বলে ডাকছে রে স্বামী লীলাবতী এ এ কি বলছ তুমি না লীলাবতী না তোমার মনে হয় কোথায় ভুল হচ্ছে তোমার মনে হয় কোথায় ভুল হচ্ছে জয়া জয়া জিতা তোরা একবার তোর মাকে মা বলে ডাক জয়া আমাকে বাবা বলে ডাক আমাকে বাবা বলে ডাক না বাবা একবার আমার বাবা বলে ডাক আমার ফলাই খেলে সবাই অমর হয়ে যাবে তাই তাই আমার পুত্র সব অমর হয়ে গেছে যাবে আর আমাকে কেউ মা বলে ডাকবে না আর তোমাকে পিতা বলে ডাকবে না যাবে লীলাবতী আজ আমাদের লাল্লা ডেকে লিখন হলো লীলাবতী আজ আমাদের কি হলো আজ আমার পিতা মাতা থাকতে পুত্র সব আমাদের ছেড়ে চলে গেল যারা জানো লীলাবতী জানো হ্যাঁ ওই আজ ঘাটে কি হয়েছে জানো লীলাবতী তাহলে শোনো লীলাবতী আমি ঘাটে গেছি পাড়া পার করতে কোথাও হতে এক বৃদ্ধ ব্রাহ্মণ এসে বলছেন
নিমাই আমাদের পার করে দাও তাদেরকে আমি পার করে নি তাদেরকে মারধর করেছে তাদের কাছ থেকে অমর গলায় ছিনিয়ে নিয়ে এসেছে গৃহ প্রাঙ্গণে যা আসার সময় কি বলেছিল জানো লীলাবতী নিমাই নিমাই তুমি কলাই নিয়ে যেও না তোমার যে সর্বনাশ হবে আমি তার কথা শুনি নি লীলাবতী আমি তার কথা শুনি নি জোর করে নিয়ে আমি গৃহ প্রাঙ্গণে তোমার কাছে দিলাম পুত্রদের খেতে আজ সেই কলাই খেয়ে পুত্র সব মারা গেছে লীলাবতী আমি যে বড় অপরাধ করেছি লীলাবতী আমি যে বড় অপরাধ করেছি বলেছিলাম না নিমাই তুমি কলাই নিয়ে গৃহে যেও না বাবা তুমি তো আমার কোনো কথা শুনলি না নিমাই বুড়িমা দেখেছো তো দেখেছো নিমাই বুড়িমা ওকে বুড়িমা একবার বলতে পারো বুড়িমা আজ তোমার কথা না শুনে তোমার কাছ থেকে কলাই ছিঁড়ে নিয়ে আল্লাহ গৃহ প্রাঙ্গণে সেই কলাইকে আমার পুত্র ওকে বুড়িমা একবার বলো না একবার বলো না তোমার মুখের কথা এত না সত্য হয়ে গেল তোমার সত্য পরিচয় দাও ভাই আমার সত্য পরিচয় তুমি শুনতে চাও বাবা বলো বুড়িমা তাহলে শোনো নৌশ যজ্ঞ শীতলের কালে মম জন্ম হইল শীতলা বলিয়া নামে পদ্ম জ্বলি দিল চলে গিয়েছিলাম আমি বিরাট নগরে বিরাটের হাতে পূজা নেওয়ার জন্য পূজা দেয়নি তাই আজ আমি ব্রহ্মার নন্দিনী শীতলা জননী কেন তুমি আগে বলনি তাহলে তো আমি তোমার কাছ থেকে জোর করে নিয়ে আসতাম না কলাই আমার পুত্ররা সব আমায় ছেড়ে যেত না বাগো একটু আর আমায় ক্ষমা করে দাও মা তোমার আমি সকল অপরাধ ক্ষমা করলাম না মা জননী একটু বলো না আজ পিতা বেঁচে আজ পুত্র সব আমার ছেড়ে চলে গেছে আমার পুত্ররা কি তার দান পাবে না মা পাবে বাবা পাবে পাবে তবে আজ নয় নিমাই বলো মা আমি বিরাট নগরে বিরাটের হাত হতে পূজা নিয়ে ফেরার পথে তোমার মৃত পুত্রকে আমি প্রাণ ফিরিয়ে দেবো বাবা এখন তোমার পুত্রকে আমি শিলা মূর্তি ধারণ করলাম মা গো বিশ্বরণী তাই দাও গো জননী তাই দাও মা গো বিরাটের নগরে পূজা নিয়ে জন্য আমার কথা ভুলে দিও না মা আমার কথা ভুলে যেও না জাননি নিমাই দুঃখ করো না বাবা দুঃখ করো না যাও তোমার এই গৃহ মাঝে আজ তুমি আর তোমার লীলা করে আমার মঙ্গল ঘট সাজিয়ে করো আমার আরাধনা তোমাদের হতে শুরু হোক এই মর্তের মাঝে নিমাই জগতের হাতে শীতলার প্রথম পূজা এই জননী তাই হবে গো জননী তাই হবে আমি লীলাবতী দুজনে মিলে গিয়ে প্রাঙ্গণে তোমার ঘট স্থাপনা করে আমরা দুজনে মিলে শুধু প্রাণ বলে ডাকবো পূজা আমার লাউ
কেন মহারাজ এ তো আমার মা বসন্ত জননী শীতলা আরে তুমি কে জানো না তুমি কি শোনো না আমার রাজ্যের মধ্যে কেউ কোনো দিনের জন্য শীতলা পূজা করবে না আমি নিষেধ করে দিয়েছিলাম আমার রাজ্যের মধ্যে কেউ কোনো দিনের জন্য শীতলা পূজা করতে পারবে না আর তুমি আমারই রানী হয়ে কোন সাহসে কোন স্পর্ধায় তুমি আমার রাজ প্রাসাদে তুমি শীতলার ঘর স্থাপন করেছ রাজ্যের সন্তানের মঙ্গল কামনার জন্য আমি মায়ের ঘাটে স্থাপন করেছি রানী সুদর্শনা তুমি ভুল করেছ শীতলার পূজা করলে রাজ্যের মঙ্গল হয় না মহারাজ শীতলার পূজা করলে সন্তান সন্তানাদি সুখে থাকতে পারে না মহারাজ হ্যাঁ তাই তোমায় বলছি অতি সযত্নে যে ঘর স্থাপন করে পূজা অর্চনা করছ এই মুহূর্তে সেই ঘরকে উত্তোলন করে ওই নর্দমার জল নিক্ষেপ করো না মা সযত্নে যে ঘর আমি স্থাপন করেছি সেই ঘরকে আমাকে তুলে সাগর সৈকতে নিক্ষেপ করতে হচ্ছে মহারাজ পারবো না মহারাজ আমি পারবো না মানে সতীশন তুমি রাজ আদেশ লঙ্ঘন করছো রাজদ্রোহী তুমি শোনো রানী সতীশন এই মোর তোমাকে আমি কঠিন শাস্তি দিতে পারতাম শুধু রানী বলে তোমাকে ক্ষমা করলাম কিন্তু তার পূর্বে তুমি ওই ঘাটকে তুমি উৎকলন করে সাগর সৈকতে নিক্ষেপ করো মহারাজ শাস্তি পাওয়ার মতো অন্যায় আমি করি তাই আপনাকেও আমিও বলছি যে ঘর আমি স্থাপন করছি সেই ঘরকে তুলে সাগর সঙ্গে নিক্ষেপ করতে পারবো না মহারাজ বাহ চমৎকার চমৎকার রানী সুদর্শনা রাজদ্রোহী রানী রাজ আদেশ লঙ্ঘন করেছো তুমি বেশ যে ঘর তুমি স্থাপন করেছো সেই ঘর তুমি উত্তোলন করে সাগর সৈকতে নিক্ষেপ করতে না পারলেও এই মুহূর্তে মৎস্য দেবতা রাজি নেবে ওই ঘর সাগর সৈকতে নিক্ষেপ করবে মহারাজ
মায়ের ঘটকে স্থাপন করেছি সেই ঘটকে তুলে আপনি সাগর সেকেতে নিক্ষেপ করবেন মহারাজ মহারাজ না না মহারাজ না চুপ করো আমার সহযাত্রীর ঘট আপনি আপনি তুলে সাগর সেকেতে নিক্ষেপ করবেন তোমার কোনো কথা আমি শুনতে চাই না মহারাজ আমি রাজা আমি যেটাই করব সেটাই ঠিক না না মহারাজ তুমি শুধু দু চোখ ভরে রাখবে মুখ থেকে বাক্য ব্যয় করবে না নারী সুবিষ্ণা মহারাজ তুলবেন না মহারাজ আপনি যদি এই ঘাট তুলে ফেলবেন তাহলে তাহলে এই বিরাটি কোন অমঙ্গল হবে মহারাজ কোন অমঙ্গল হতে পারে না আমি দেব ওই ঘটকে সাগর সৈকতে নিক্ষেপ করলে কেমন ঘোর অমঙ্গল হয় আমার এই বিরাটের রাজ্য প্রাস্ত আমি আপনাকে বলছি মহারাজ অতি সযত্নে বসেছিলি স্মিরানে রাজপ্রাসাদে এবার ওই সাগর সৈকতের নর্তমার জলে তোকে হাবু ডুবু খেতে হবে যা আজ ওই রাক্ষসের ঘট সাগর সৈকতে নিক্ষেপ করেছে ওহে রাজা এখনো তোমার অহংকার যায়নি আমার মায়ের ঘর নিয়ে ফেলতে গেলে সাগর সৈকতে সহ্য করো আমার মায়ের দাওয়া দ্বাদশ বসন্ত করলাম তোমাকে আমি আমি নিষেধ করেছিলাম যে আমার মায়ের ঘট আপনি তুলে সাগর সৈকতে নিক্ষেপ করে দেবেন না আপনি যদি ঘটকে তুলে সাগর সৈকতে নিক্ষেপ করেন তাহলে এই বিরাটি ঘোর অমঙ্গল হবে মহারাজ আপনি অসুস্থ চলুন মহারাজ আপনার বিশ্রামের প্রয়োজন আছে মহারাজ থাক রানী সতীশনা আর আমার বিশ্রামের জন্য শয়ন করতে তোমাকে নিয়ে যেতে হবে না মহারাজ তুমি রাজদ্রোহী রাজার শরণ মন করেছ তোমার মতো রানীর সঙ্গে এই রাজ্য প্রাসাদে আমার থাকা অসম্ভব চললাম আজ রাজিল ঐশ্বর্য সবে কিছু পরিত্যাগ করে তোমাকে পরিত্যাগ করে আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে গেলাম মহারাজ আমার মতো রাজার সঙ্গে তোমার মতো রানী যা অসম্ভব রাজদ্রোহী নারী তুমি আমার সঙ্গে গেলে হতে পথে প্রান্তরে আমার প্রাণটা বিসর্জন হয়ে যেতে পারে তাই তুমি থাকোই রাজ প্রাসাদে আমি চললাম আমার দু চোখ যেদিকে যায় সেই দিকে তাহারে তো সমান নেই যায় আজ কে সে কিচক তুমি বড় বুদ্ধিমান তোমার ভাগনাদের লুকিয়ে রাখতে গেলে গুহার মধ্যে ওই গুহার মধ্যে আমি করলাম কাল বসন্ত নিক্ষে আজকাল সে তো মদিরাক্ষ মদিরাক্ষ আমায় তুমি চিনতে পারবে না বাবা আমি তোমার পিতা বিরাটের গুরুমা গুরুমা আমি শুনলাম বিরাটের নাকি খুব বিপদ শীতলার কোপে তার নাকি খুবই ক্ষতি হয়েছে আরো শোনো বাবা তোমার মামা তোমার তিনটি ভাইকে যে পর্বত গুহায় লুকিয়ে রেখে এসেছিল তারা সবাই প্রাণে মারা গেছে
সে কি বলছিস গুরু মা তাই তোমাকে বাঁচিয়ে রাখার জন্য আমি মায়ের দেওয়া আশীর্বাদী মালা এনেছি বাবা তাই নাকি তুমি গলে পরে নাও যাবে আও তোমাকে ছুঁইতে পারবে না বাবা বেশ গুরু মা তুমি নিজে হাতে আমার মালা পরিয়ে দাও মা বেশ এই নাও তোমার পরিয়ে দিলাম মালার জ্বালায় আমি আর সহ্য করতে পারছি না আরে কি মালা আরে পোলালে গুরু মা কি